আসসালামু আলাইকুম। হ্যালো পেরেক জনগণ, কেমন আছেন সবাই? আমি ঘাস, লতাপাতা, শাকসবজি এই জাতীয় খাবারগুলা বেশি খাই দেখে আমার আশেপাশের লোকজন আমাকে শস্যভোজী প্রাণী বলেও ডাকে অনেক সময়। এতে করে আমি একটুও রাগ করি না, কারণ আমি এই জাতীয় খাবারগুলাই খেতে বেশি পছন্দ করি। আপনারা হয়তো বা ভাবতে পারেন আমি ঘাসের ব্যাপারটা একটু বাড়িয়ে বলে ফেলেছি, কিন্তু না, আমি এক্সপেরিমেন্ট করার জন্য একবার ঘাস ভর্তাও ট্রাই করেছিলাম এবং সেটা খেতে সত্যিই খারাপ ছিল না। যাই হোক, আমি এই সমস্ত শাকসবজি খেতে যতটা পছন্দ করি, তার সঙ্গে আরেকটা জিনিসও খেতে আমি পছন্দ করি, সেটা হচ্ছে ছোট মাছ। ছোট বলতে একেবারেই ছোট, যেটাকে আমাদের গ্রামে চান্দা মাছ বলে ডাকে, আর শহরে যেটাকে ছোট চাঁদা বলে ডাকে। এটা সাধারণত শহরে পাওয়া যায় না বললেই চলে, তবে গ্রামে এই বৃষ্টির সময় চাঁদা মাছগুলা খুব পাওয়া যায়। আর এটা খেতে আমি যতটা না স্বাচ্ছন্দ্য বোধ করি, তার থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে আমার আম্মু এই ছোট চাঁদা মাছগুলাকে মচমচে করে এবং ঝরঝরে করে সুন্দর করে ভেজে ফেলেন। তারপর এটা নিয়ে আমাদের বাসায় মোটামুটি একটা কাড়াকাড়ি লেগে যায় কে বেশি খাবে, কারণ এই মাছ আবার সবসময় পাওয়াও যায় না। এটার সাইজ ছোট হইলেও এটা রূপচাঁদার থেকেও অনেক রেয়ার একটা মাছ। অবশ্য ছোটবেলায় গ্রামে এটা বেশ দেখতে পেতাম, কিন্তু এখন আর খুব একটা দেখা যায় না। তাই হয়তোবা ব্রেনের থেকে এটার স্বাদটাও এখন বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে। আর আমি তো আগেই বলেছি, আমার খাবারের টেস্ট পুরাটাই আমার মস্তিষ্কের উপর নির্ভর করে। তাই আমার মনে হয় এটার টেস্ট ছোটোবেলায়ও যে এরকম ছিল এখনও তেমনই আছে, কিন্তু শুধুমাত্র আমার মস্তিষ্কটা চেঞ্জ হয়ে গিয়েছে। যাই হোক, এই মাছের কথা বাদ দিই, এখন আজকের খাবারগুলো নিয়ে একটু কথা বলি। আজকের খাবারের তালিকায় ছিল চেপা শুটকি দিয়ে কচুর শাক, যেটা আমাদের ময়মনসিংহবাসীর অল টাইম ফেভারিট। আরও ছিল কলমি শাক, ঢেঁড়স ভর্তা, সজনের তরকারি, মলা মাছ ভুনা। আমি তো এই মলা মাছের প্রশংসা করতে ভুলেই গিয়েছিলাম। এই ছোট মাছের জগতে মলা মাছও কিন্তু একটা মজাদার মাছ, তাই আমি কখনোই এই মাছ খাওয়ার সুযোগ হাতছাড়া করি না। Till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. Through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go.
close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on